আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে একটি নতুন র্যাম ল্যাপটপে ইনস্টল করতে পারি। তো প্রথমে আমরা দেখে ফেলি আমাদের ল্যাপটপে কি পরিমাণ স্পেস আছে আর ল্যাপটপের স্পিড বর্তমানে কীরকম, আর পরবর্তীতে স্পিডের কোনো তারতম্য হয় নাকি সেটা দেখা যাবে। যে এখানে র্যাম শো করছে 2 GB, যে ইনস্টলড ফিজিক্যাল মেমোরি র্যাম ইজ হিয়ার 2 GB। সো এখানে বেসিক্যালি 2 GB র্যাম রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে স্লট 1 মেমোরি স্লট সেকশনতে স্লট 1টা খালি, যার মানে এখানে কোনো র্যাম নেই। ওকে, নতুন র্যাম লাগানোর জন্য আমাদেরকে র্যাম স্লটের অংশটি ওপেন করতে হবে। এটি হচ্ছে হার্ড ডিস্কের অংশ, এটি র্যামের অংশ। তো আমাদের এই জায়গাটি খুলতে হবে আমাদের নতুন র্যাম লাগানোর জন্য। আমি যে র্যামটি লাগাচ্ছি এটি অ্যাকচুয়ালি নতুন র্যাম না, এটা আমার অন্য একটি র্যাম। এটা জাস্ট লাগাচ্ছি দেখানোর জন্য যে কীভাবে একটি র্যাম লাগাতে হয়, এটা সঠিক ওয়েটা। তো চলুন এবার র্যামটি লাগিয়ে ফেলা যাক। এখানে দেখা যাচ্ছে আমাদের দুটি র্যাম স্লট রয়েছে। এটি একটি র্যাম স্লট এবং এটি আরেকটি র্যাম স্লট। আমাদেরকে এই র্যাম স্লট 1-এ আমাদের নতুন র্যামটি লাগাতে হবে। ওকে, তো চলুন, আমরা র্যামটি আমাদের হাতেই আছে। র্যামটি হচ্ছে গিয়ে এটি। র্যাম লাগানোর সময় আমাদের কয়েকটা জিনিস ভালো মতো খেয়াল করতে হবে যে আমরা ঠিকমতো র্যামটা বসাতে পারছি কিনা। র্যাম স্লটের দিকে আমরা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবো যে আমাদের র্যামটি কিভাবে বসাতে হবে। তো এর জন্য আমাদের র্যাম স্লটটি আগে ভালো করে দেখতে হবে, বা অন্য র্যামটি যেরকম বসানো আছে আমরা সেটি ঠিক অনুরূপভাবে র্যামটি বসাবো। র্যাম স্লটে র্যাম বসাতে গিয়ে আমরা অনেকেই একটি ভুল করি যে আমরা ঠিকমতো অ্যাকচুয়ালি র্যামটি বসাতে পারি না।
তো সবাই একটি ভুল পদ্ধতি অনুসরণ করে ফেলি, যার জন্য কম্পিউটার চালানোর পরে আমরা দেখি যে আমাদের র্যাম স্লটে র্যামটি ঠিকমতো বসেনি বা আমাদের র্যাম দেখাচ্ছে না, শো করছে না। কিন্তু কেন সেটা হয়, তো চলুন দেখি। তো চলুন দেখি অ্যাকচুয়ালি আমাদেরকে এটি কিভাবে বসাতে হবে। এরকম র্যাম স্লটে বসিয়ে আমরা একটু হালকাভাবে পুশ করব, তাতে আমাদের র্যাম স্লটে র্যামটি ঠিক মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন র্যামটি নিচে নামালেই পিনের সাথে সেটি অটোমেটিক আটকে যাবে। বাস হয়ে গেল আমাদের র্যাম স্লটে র্যাম বসানো। তো চলুন দেখা যাক এখন পিসিতে আমাদের র্যামটি, নতুন র্যামটি শো করছে কিনা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে যেখানে আমাদের 2 GB ফিজিক্যাল র্যাম শো করছিল, ফিজিক্যাল মেমোরি র্যাম শো করছিল, সেখানে এখন 4 GB শো করছে। তার মানে আমাদের নতুন র্যামটি র্যাম স্লটে ঠিকমতোই বসতে পেরেছে এবং র্যামটি কাজ করছে। আগে যেখানে 2 GB র্যাম ছিল, এখন সেখানে 4 GB র্যাম, যা আপনার পিসিকে অবশ্যই ফাস্ট করবে। আশা করি আপনি এই ভিডিও থেকে মোটামুটি একটু ধারণা পেয়েছেন যে কীভাবে র্যাম স্লটে র্যাম ঠিক মতো লাগাতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। আর কিছুদিন আপনি ইউজ করলেই বুঝতে পারবেন যে, বা তো একটু সময় ইউজ করলেই বুঝতে পারবেন যে স্পিডের কতটা তারতম্য অ্যাকচুয়ালি ঘটছে। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে ভুলবেন না। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ল্যাপটপের নিচের অংশটি, র্যাম স্লটের উপরের অংশটি ঠিকমতো লাগিয়ে ফেলতে ভুলবেন না।